বন্ধু স্ত্রীকে একা বাড়িতে পেয়ে তার হাত ছুটে যাওয়া কি উচিত নতুন ঠাকুরপো? অন্তত তোমার মতো একজন মানুষের পক্ষে এটা একেবারেই উচিত নয়। বৌঠান, তুমি কি বলছো? এইভাবে আমাকে অপমান করছো বৌঠান? তোমার হাত ছোঁয়ার মধ্যে আমার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। যাকে বিয়ে কবে করছো? আমি জানি না, আমার হাতে এখন কিচ্ছু নেই। ওমা, বিয়ে কবে করছো সেই তারিখটা পর্যন্ত তোমার হাতে নেই? যে মেয়েটিকে কথা দিয়েছো বিয়ের তারিখটা বুঝি সেই ঠিক করবে? এখন এসব কথা থাক না বৌঠান, আমি যেটা জানতে চাইছি সেটা বলো। তুমি তো কিছু জানতে চাওনি, তুমি তো চলে এসেছো তোমার নিজের জায়গায়। আমি আজ এখানে এসেছি বলে তোমার জানার ইচ্ছে হলো, সে কথা থাক। আমি এখানে নিজের কথা বলতেও আসিনি, তোমার কথা শুনতেও আসিনি, শুধু বিয়ের উপহারটুকু নিয়ে এসেছি। বৌঠান, শুধু আমি জানি আমার জন্য এই সিদ্ধান্তটা কতখানি মারাত্মক। একটা মানুষ যখন তার সারাটা জীবন পেরিয়ে এসে তখন সে যে সিদ্ধান্তটা নিয়েছে, সেই সিদ্ধান্তটা নেওয়া কতটা কঠিন সেটা তোমার অন্তত বোঝা উচিত বৌঠান। আমি কেন বুঝতে যাবো এত, বলো তো? এত কিসের বোঝার দায় আমার? তোমাকে তো আমি অনেকবার বলেছি তুমি সংসার করো, তুমি করোনি। এই যে তুমি সংসার করার সিদ্ধান্তটা নিয়েছো নতুন ঠাকুরপো, এর থেকে ভালো সিদ্ধান্ত আর কিছু হয় না। সত্যি কথা বলতে কি, ডল খুব ভালো মেয়ে, ও তোমাকে ভালোবাসে। ডল তোমাকে খুব ভালো রাখবে, দেখো। তোমার কি ধারণা বৌঠান আমি এখন হঠাৎ করে ভালো থাকার জন্য বিয়ে করছি? কেন আমার এত বছর ভালো থাকার অভাব হয়েছিল? এসব কথার কোনো উত্তর নেই আমার কাছে। আমি এখন বেরোবো। না বৌঠান, আমি তোমাকে এভাবে যেতে দেব না। তাই নাকি? আমাকে আটকে রাখার সমস্ত জোর তুমি হারিয়ে ফেলেছো নতুন ঠাকুরপো। ভেবো না যে তুমি বিয়ে করছো বলে আমি অভিমান থেকে এই কথাগুলো বলছি। তুমি আমার উপর সমস্ত জোর হারিয়েছো, আমি এই জন্য বলছি কারণ আমার মনে হয়েছে তুমি আমাকে ঠিক করে বুঝতে পারোনি। বৌঠান, সময় একদিন ঠিক প্রমাণ দেবে আমি তোমাকে ঠিক কতটা। সময় হয়তো প্রমাণ দেবে যে তুমি আমাকে ভালোবেসেছিলে, কিন্তু সময় এইটা প্রমাণ করতে পারবে না যে তুমি আমাকে পুরোটা বুঝেছিলে ঠিক করে। যাকে এইসব আলোচনা এখন আমাদের না করাই ভালো। আমি তোমার বন্ধুর বিবাহিত স্ত্রী, এখন আমাদের এমন কিছু করা উচিত না, এমন কোনো আলোচনাও করা উচিত না যাতে আমাদের বিবাহিত সম্পর্কে কোনো দাগ লাগে। আমার উপর তোমার খুব অভিমান, তাই না বৌঠান? না গো নতুন ঠাকুরপো, সত্যি বলছি, অভিমান যদি আগে করেও থাকি, এখন আর কোনো অভিমান নেই। আমি তোমাকে আমার মন প্রাণ সবটুকু দিয়ে ভালোবেসেছি বৌঠান। স্বাভাবিক সময়ে স্বাভাবিকভাবে আমি এই কথাটা কোনোদিন তোমায় বলতে পারিনি। ভাঙনের মুখে দাঁড়িয়ে আমায় তোমায় বলতে হয়েছে আমি তোমাকে ভালোবাসি বৌঠান। আমার জীবনে যেই আসুক না কেন, শুধু আমি জানি সে কেন আসছে। আমি তাকে আসতে দিয়েছি আমার জীবনে, সেটাও তোমার জন্য, যাতে তুমি স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে পারো। তোমার মনে যাতে কোনো দ্বিধা না আসে, সেই জন্য আমার জীবনে আমি একটা মেয়েকে আনতেও দ্বিধা করিনি। সবটাই তোমার মুখ চেয়ে। আমি সারা জীবন একজন মানুষকে নিয়েই থেকেছি, তাকেই চিনেছি, জেনেছি, আমার সবটুকু উজাড় করে দিয়েছে। আর অন্য কোনো মেয়েকে চেনার জানার আগ্রহ বা তাকে জানার কোনো ইচ্ছেও আমার নেই। তবু সেই মেয়েটি আমার জীবনে আসবে, আমি তাকে আনব এবং স্বাভাবিকভাবেই তাকে, তার প্রতি আমার কিছু কর্তব্য থাকবে। সে যে আমার জীবনে, আমার মনের মধ্যে কি অসম্ভব ভাঙচুর, কি অসম্ভব কষ্ট সব সহ্য করছি, সেটা তোমার কথা ভেবে, তোমার মুখের দিকে চেয়ে, যাতে তুমি সংসারে থিতু হও।
যাতে কেউ না বলতে পারে যে স্বতন্ত্রর জন্য কমলিনীর সংসারটা ভেঙে তছনছ হয়ে গেছে, যাতে কেউ না বলতে পারে কমলিনী কুলঠা, কেউ যেন না বলতে পারে আমার বৌঠান খারাপ মেয়ে। আমাকে নিয়ে যে যা বলুক, যা খুশি বলুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার সামনে যদি কেউ আমার বৌঠানকে কোনো খারাপ কথা বলে, আমি সেটা সহ্য করব না বৌঠান। তার চেয়ে আমার মৃত্যু ভালো। আমার কিছু কাজ আছে নতুন ঠাকুরপো, আমাকে এগোতে হবে। এগুলো রইল। বৌঠান, তোমাকে যা দিয়েছি তা প্রাণে ধরে আমি কাউকে দিতে পারবো না। তুমি এগুলো কোনোদিন ব্যবহার করনি, আর কোনোদিন ব্যবহার করবে না, তাই তো আমাকে ফেরত দিয়ে গেলে। বেশ, আমি এগুলো আমার কাছে রেখে দেব, যত্ন করে, আমার বৌঠানের জিনিস মনে করে। যা তুমি ব্যবহার করতে পারোনি, যা তোমার, তা অন্য লোককে দেওয়া তো দূরের কথা, সে আমার সামনে এই গয়না পরে ঘুরে বেড়াবে, সেটা আমি সহ্য করতে পারবো না বৌঠান। কি কাজ বৌঠান? কোথায় যাবে তুমি? জানি না। সকল বাঁধন ছিন্ন করে যাব আমি অনেক দূরে। সকল বাঁধন ছিন্ন করে যাব আমি অনেক দূরে। মন প্রাণ বড় কাঁদছে, পারছি না আর সব সইতে। জীবন আজ জীবনহীন, পারছি না মানতে জীবনের ঋণ। সকল বাঁধন ছিন্ন করে যাব আমি যদি বলি তুমি ডলকে বিয়ে করো, পারবে? তুমি যদি চন্দ্রর সঙ্গে মানিয়ে থাকতে পারো, তাহলে আমার আপত্তি নেই। চাই না কারো ভালোবাসা। বৌঠান, একটা কথা বহু বছর মনের মধ্যে বোঝার মতো বয়ে বেড়াচ্ছে। আজকে বিয়ের আবহে তোমায় এই কথাটা বলতে চাই। আমার জীবনে আমি অন্য কোনো মেয়েকে ভাবতে পারি না। এটা নিয়েই ছবি তুলি না। দারুণ লাগছে। বাঁচবো আমি, বাঁচবো, নতুন করে শুরু করব। সকল বাঁধন আমার জীবনে কিছু জিনিস হবে না, সেটা আমি যাব আমি অনেকদিন আগেই জেনে গেছি। অনেক দূরে। মন প্রাণ বড় কাঁদছে, পারছি না আর সব সইতে। জীবন আজ জীবনহীন, পারছি না মানতে জীবনের ঋণ। সকল বাঁধন ছিন্ন করে যাব আমি এইভাবে এখানে আর এসো না। এখন বরং জীবনটা তুমি একটু গুছিয়ে নাও। ঈশ্বর যদি চান তাই হবে। সবার আগে তোমাকে চাইতে হবে তো, তবে তো ঈশ্বর চাইবেন। তুমি একটা বিয়ে করো। নতুন দা চির সখা হে